বন্ধুরা, স্যামসাং এর বিভিন্ন সিরিজের হ্যান্ডসেট প্রতিনিয়ত মার্কেটে রিলিজ হচ্ছে, আর এই হ্যান্ডসেটগুলোর বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিলে আমাদেরকে খুলে সেই হ্যান্ডসেটটি রিপেয়ার করতে হয়। তো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে স্যামসাং গ্যালাক্সি সিরিজের A70 হ্যান্ডসেটটির ডিসঅ্যাসেম্বলিং করতে হয়। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে বেল আইকনটিতে একটি ক্লিক দিয়ে দিবেন, তাহলে আমাদের প্রত্যেক সপ্তাহে আপলোড করা ভিডিওগুলোর নোটিফিকেশন অবশ্যই আপনি সবার আগে পেয়ে যাবেন। তো বন্ধুরা, চলুন তাহলে দেখি কিভাবে স্যামসাং গ্যালাক্সি সিরিজের A70 হ্যান্ডসেটটি ডিসঅ্যাসেম্বলিং করতে হয়। বন্ধুরা, আশা করি টিউটোরিয়ালটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনটিতে একটি ক্লিক দিয়ে দিবেন, তাহলে আমাদের প্রত্যেক সপ্তাহে আপলোড করা ভিডিওগুলোর নোটিফিকেশন অবশ্যই আপনি সবার আগে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আগামীতে অন্য কোনো টপিকসে অন্য কোনো টিউটোরিয়াল নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।